नाम अगर परिवर्तन करते रहेंगे तो पैसा से भी हाथ धो देंगे, तो स्टॉप कर दूंगा पैसा। प्रकल्प तुम्हें कार जे टाका दे तार किंतु टाका तो राज्य सरकार केंद्रीय सरकार दुपक्ष ही दिच्छे, ताहोले एखाने ही शुरू संघात। বিজেপির অভিযোগ, একাধিক কেন্দ্রীয় প্রকল্পের নাম রাজ্য সরকার নিজেদের নামে চালাচ্ছে। এই অভিযোগকে হাতিয়ার করেই বাংলায় এসে তৃণমূল সরকারকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন মোদী সরকারের মন্ত্রী। अगर यहां की सरकार केंद्रीय योजनाओं का नाम परिवर्तन कर रही है तो एक सीरियस चार्ज है, इसको बर्दाश्त नहीं किया सकता है। अगर परिवर्तन हो रहा है तो केंद्र की सरकार पैसा भी रोकने में कहीं एक कदम भी पीछे नहीं रखेगी। कोई पैसे में कटौती नहीं की गई है। केंद्रीय ग्रामोन्नयन मंत्री दिके पाल्टा चैलेंज छोड़े दिए राज्य सरकार। তৃণমূল ক্ষমতায় আসার পরে বেশ কিছু কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলে ফেলেছে, যেমন কেন্দ্রের ওয়াটারশেড ডেভেলপমেন্ট প্রোগ্রামের নাম পাল্টে রাখা হয়েছে জলধরো জলভরো প্রকল্প, ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনের নাম বদলে আনন্দধারা, খাদ্য সুরক্ষা প্রকল্প এবং স্বচ্ছ ভারত অভিযান নামে কেন্দ্রের দুই প্রকল্পের নাম বদলে নবান্ন করেছে যথাক্রমে খাদ্য সাথী এবং নির্মল বাংলা। কেন্দ্রের প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার নামও পাল্টে দিয়েছে রাজ্য সরকার। প্রত্যেকটা প্রজেক্টের আমাদের একটা নিজস্ব নাম আছে, কেন্দ্রীয় সরকারের দেওয়া নামটা আমরা পুঁছে দিই না, কিন্তু আমাদের নাম আমরা ব্যবহার করি কাজের সরলীকরণ করার জন্য। এটা উনি বলে করছেন মানে ওদের নামটা তুলে দিয়েছি, ওদের নামটা তুলে দিইনি। রাজ্য সরকারের যুক্তি, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় এখন কেন্দ্রের প্রায় সমান টাকা রাজ্যকেই দিতে হয়, তাহলে কেন প্রকল্প শুধু প্রধানমন্ত্রীর নামে হবে? পিএমজিএসওয়াই যেটা ছিল, যে নামটা পরিবর্তন করে করছেন, এই পিএমজিএসওয়াইতে আগে পুরো টাকাটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিত। টাকার ভিত্তিতেই যদি উনি এরম হম্বিতম্বি করেন তাহলে ওনার জানা উচিত, উনি জানেন বলে আমার মনে হয় না। এখন 50% ওরা দেয়, আমরা 50% দিই, আগে পুরোটাই ওনারা দিতেন। পর্যবেক্ষকদের একাংশের মতে সামনে পঞ্চায়েত নির্বাচনের আগে সবার নজর এখন গ্রামের ভোট ব্যাংকের দিকে, তাই পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সংক্রান্ত বিভিন্ন প্রকল্পে আসলে কে টাকা দেয় ভোটারদের বোঝাতে মরিয়া কেন্দ্র এবং রাজ্যের শাসক দল, যার জেরে বারবারই নাম সংঘাতের সুর চড়ছে। অমিতাভ রথ ও কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ।